আজ সারাদিনই তেমন একটা কাজ হয়নি, মার্কেটে কাস্টমার খুবই কম ছিল এবং বসে বসে বোরিং লাগতেছিল। যাই হয়েছে আলহামদুলিল্লাহ, আল্লাহ যা দেয় ভালোর জন্যই দেয়, যা করে ভালোর জন্যই করে, ওটা নিয়ে প্যারা নেই। বাট মার্কেট যখন ক্লোজ হবে তার আগে আগে এই কাস্টমারটা আসে এবং গিয়ে এসে বলতেছে OnePlus 10 Proর কপি ডিসপ্লে লাগাবে সে। তারপরে আমি তাকে কপি ডিসপ্লেটা দেখালাম। সে একটু কম খরচে করতে চাচ্ছে, এর জন্য অরিজিনাল ডিসপ্লেটা লাগাই নেই। তারপরে আমি দেখানোর পরে সে বললো আচ্ছা ঠিক আছে, এটা লাগাই দেন। এরপরে আমি সুন্দর করে ফোনটা খুলে নেই, খুলে আস্তে আস্তে তারপরে তার ডিসপ্লেটা সেখানে লাগাই দেই। বাট প্রবলেম হচ্ছে যে আমাদের মার্কেট একেবারে অ্যাট টাইম 9টা পর্যন্ত থাকে। 9টার পরে গিয়ে একেবারে সার্কিট বন্ধ করে দেয়, মার্কেট অফ হয়ে যায়। এর জন্য পুরোপুরি ভিডিও শ্যুটটা আমি দিতে পারি নাই, সরি। আর তার কাজটা কমপ্লিট হয়ে গেছে, আমি চেক করে তাকে দিয়েও চেক করাই, দেন গিয়ে ফিটিং করে তার ফোনটা তার কাছে দিয়ে দিই সুন্দর করে।